একাকিত্বের গান। ওয়ার্ডসওয়ার্থের কথায় all genuine poetry takes its origin from emotion recollected in tranquility. রবীন্দ্রনাথের প্রায় সমস্ত গানই যেন আধুনিক শিল্পীর সেই সৃজন সম্ভব নির্জনতা পরিপূর্ণ জারণে পাওয়া সোনার ফসল, এক সুমহান স্রষ্টার নিরন্তর ও অক্লান্ত আত্মবিনির্মাণ। যখন আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে মনে, তখন একলা ঘরে পড়ে রইল এক বিরোহী মানুষ। বসন্তের এই মাতাল সমীরণে, এই নিরালায় কোন মিলনের বাণী ঝাপটে এলো আজ? আমার এই ঘর, তবে কি আমারই এই ক্ষুদ্র জীবন? তাকে প্রস্তুত হতে হবে পূর্ণের সাথে সেই পরম মিলনের তরে। এ একাকী জাগরণ আসলে যেন কোনো এক সৃজন মুহূর্তেরই আকুল অপেক্ষা, স্রষ্টার এক আত্মস্থ মুদ্রা যেন। যদি আমায় পড়ে তাহার মনে, তবে যেন এই বীণা বেজে উঠতে পারে নির্ভুল বেহাগে। জীবনের সম্ভাব্য সমস্ত স্টেট অফ মাইন্ডকে সার্থকতম শব্দরূপে আবর্তন করেছে রবীন্দ্রনাথের গান। রবীন্দ্রনাথের গান আসলে ক্রাইসিস অফ ক্রিয়েটর ইন এ ট্রু সেন্স। রবীন্দ্রনাথের গান আসলে তার কাঙ্ক্ষিত অথচ চির অধরা সৃষ্টির দিকে আবহমানের চলা। নিজের এই ক্ষুদ্র সত্তার বাইরে
বিরাট যে একটা নকশিকাথা নিজেকে ভুলে চলেছে অবিরাম। রবীন্দ্রনাথের গান আসলে সেই পরমের সাথে সংযোগের এক নিয়ত সংগ্রাম। তাই তো সুখ যারে কয় সকল জনে, সেই সুপারফিশিয়ালিটিকে তুচ্ছ করে সত্য হয়ে দাঁড়ায় চিরকালীন এক সাবলাইম সৃজন বেদনা। সৃষ্টির সেই ভাঙন পথের সন্ধানেই তো স্রষ্টার সর্বময় আত্মসমর্পণ। পথহারা এক পথিকের মতো আজীবন ঘুরে মরা, ভুবন ধরে ছড়িয়ে থাকা বেদনার ধনকে জীবন ধরে পেতে চাওয়ার এই যে স্ট্রাগল, কোন নামে ডাকি তাকে বলো? এ ব্যথার নিগূঢ় ধূসর থেকে কে যে আমায় কাঁদায়, আমি কি জানি তার নাম। যদি জানতে আমার
রবীন্দ্রসঙ্গীত যেন প্রকৃত অর্থে a poem about poetry, কবিতা বিষয়ক কবিতা। সেখানে সত্তার স্বরূপকে ছাপিয়ে বড় হয়ে ওঠে সত্তার নির্মাণ। গন্তব্যকে নির্মাণ করে পথ, প্রেমিককে নির্মাণ করে প্রেম, উপাস্যকে উপাসনা। অস্তিত্বের অবস্থানে আড়াল রচিত হয় তাই। সুদূরের অনুভব শুধু পলাতকা ছায়া ফেলে যায়। নিদ্রামগন নিশীথ রাতের বাদলধারা যেন এই অবচেতন অন্তরালেরই অনিবার্য এক পার্সপেক্টিভ। আগন্তুকে সেই তিমির অবগুণ্ঠন। সত্যি তো, কে আসিছে আমার মনোবলে সারা বেলা? কোন সে ঘুম ভাঙা নিয়া অন্ধকারের অন্তরজন রাঙিয়ে মনে পালিয়ে যায় রোজ? রবীন্দ্রনাথের গান আসলে সেই অধরা মাধুরীকে ছন্দবন্ধনে বাঁধবারই আকুল প্রয়াস। যা কিছু শিল্প সম্ভব তার সবটুকু আভাসকে ধরে রাখতে চাওয়া। চির অচেনার সাথে চেনার এই যে বিমূর্ত সংযোগ, একলা ঘরে চুপে চুপে সুরের রূপে পূর্ণ হয় তাই। সুমহান এক ক্রিয়েটিভ অ্যাগনি সার্থক অমরত্বের দিকে হাঁটে পায়ে পায়ে। আমার নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোরে আমার সবল লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোরে আমার সবল লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। ওগো তোমারের অন্তরণ দাও রে মোর পরাণ, অন্ধকারের অন্তরণ দাও রে মোর পরাণ। আমি চাই রে, আমি চাই রে, আমি চাই রে জগৎ, চাই রে তারা। নিশীথ রাতের বাদল ধারা, নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোরে আমার সবল লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, নিশীথ রাতের বাদল ধারা, নিশীথ রাতের বাদল ধারা। রবীন্দ্রসঙ্গীত আসলে এক বিরাট স্রষ্টার নিমগ্ন আত্মখোঁজ। অমরত্বের প্রত্যাশা আর বিস্মরণের দুরাশার মধ্যে নিয়ত দোলাচল। A journey, a conflict within an artist's mind, এবং শেষ পর্যন্ত পূর্ণতা বোধে তার প্রত্যয়ী উত্তোলন। রবীন্দ্রনাথের গান আসলে the uncertainty, unpredictability and mortality of everything, আর তার বিপ্রতীপে the eternal manifestation of art, নশ্বরতা আর চিরকালীনতার এই আবহমান দ্বন্দ্ব। As long as men can breathe and eyes can see,
so long lives this and gives life to thee. শেক্সপিয়ারের এই অমোঘ বিশ্বাসের অনুরণন যেন তার ছত্রে ছত্রে বহন করে রবীন্দ্রসঙ্গীত। শিল্পীর যাত্রাপথে মৃত্যু যেন তাই পূর্ণতারই নামান্তর। মৃত্যু নামের এই যে ক্ষয়, এই যে টার্মিনেশন, তাকে তুচ্ছ করে অবিনশ্বর হয়ে থাকে শিল্পীর সারা জীবনের সমস্ত সৃজন। বিরহ দহনেও তাই জাগে অনন্তের অমর আশ্বাস। ঢেউয়ের পরে ওঠে ঢেউ, ফুল ঝরে গিয়ে জন্ম নেয় অন্য কোনো ফুলের শরীরে। ক্ষুদ্র এক ব্যক্তি সত্তা বিপুল এক আনন্দ ধারায় বিলীন হয়ে যায়। সে জীবন স্রোতের নাহি ক্ষয়, নাহি শেষ, নাহি নাহি দৈন্যলেশ, বরং আছে তার চরণের কাছে সবটুকু থেকে যাওয়া। এই সমস্ত কিছু নিয়েই রবীন্দ্রনাথের গান। The crisis of a creator, the struggle within, শিল্পীর অন্তর্লীন সংঘাত পেরিয়ে শেষ পর্যন্ত শিল্পেরই জয়গান ঘোষণা করে যাওয়া।